গ্রীষ্মের উষ্ণতা শেষ দিকে, শীতের আগমনী বার্তা এরই মধ্যে পৌঁছে গেছে প্রকৃতিতে। বাতাসে বেড়েছে ধুলোবালি। এই সময়ে অনেকেই ভুগছেন শ্বাসকষ্টজনিত সমস্যায়। শ্বাসকষ্ট অনেকের ক্ষেত্রেই এটি সাময়িক, আবার কারো কারো ক্ষেত্রে দীর্ঘস্থায়ী সমস্যা হয়ে দাঁড়ায়। ডিসপেনিয়া বা শ্বাসকষ্ট একটি বিরক্তিকর ও অস্বস্তিকর অভিজ্ঞতা। হঠাৎ সিঁড়ি বেয়ে উঠলে, ঠান্ডা লাগলে কিংবা ফুসফুসে শ্লেষ্মা জমলে আমরা অনেকেই এমন পরিস্থিতির সম্মুখীন হই। তবে সমস্যাটি জটিল হলেও ঘরোয়া উপায়ে সহজেই নিয়ন্ত্রণে আনা সম্ভব। শ্বাসকষ্টের ক্ষেত্রে ব্ল্যাক কফি হতে পারে প্রথম সমাধান। কফিতে থাকা ক্যাফেইন শ্বাসনালীর পেশিকে শিথিল করে এবং প্রাকৃতিক রিলিফার হিসেবেও কাজ করে। বিশেষজ্ঞরা বলেন, ব্ল্যাক কফি ফুসফুসের কার্যকারিতা বাড়ায় এবং শ্বাসকষ্টের উপসর্গ সাময়িকভাবে উপশম করে। পরবর্তী উপায় আদা। টাটকা আদা বা আদা চা পান করলে শ্বাসকষ্ট অনেকটাই কমে যায়। আদার অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য ফুসফুসের প্রদাহ কমায়, সংক্রমণ প্রতিরোধ করে এবং শ্বাসনালীকে পরিষ্কার রাখে। আবার মুখে শ্বাস নেয়ার কৌশলও শ্বাসকষ্টের উপশম ঘটায়। এতে শ্বাসের গতি ধীর হয়, ফুসফুসে বাতাস চলাচল বাড়ে এবং দেহে অক্সিজেনের প্রবাহ উন্নত করে। ঘরে বসে শ্বাসকষ্টের আরেকটি আরাম হতে পারে গরম পানির ভাপ নেয়া। ঠান্ডা বা শ্লেষ্মা জমে গেলে ফুসফুসে বাতাস চলাচল বাধাগ্রস্ত হয়, ফলে গরম ভাপ নিলে শ্বাসনালী পরিষ্কার হয়। তবে সবসময় চেষ্টা করতে হবে ধুলাবালি এড়িয়ে চলতে। সেক্ষেত্রে চেষ্টা করুন প্রকৃতির সান্নিধ্যে থাকার।